My dear friends and students, welcome to my channel DA Science. This is Dulal Hussain once again. To moromor chhatro chhatri hokol, aji ami ei video to thikim lobon somporke odhik dhorona aru tar pisor part kin orthat tomalokor class 10 or chapter number 2 etu ho last video content or yar pisor tomaloke baba question answer to ei video to ami hikibole goi asu page number 28 or pura d3 so tomalokor kitab to जितिया भिडिओ तो सबा प्रथम कितब तो खुल लबा पेज नम्बर 28 पर स्टार्ट हो गई शेष हो तो आज आम प्रथम शिकीम 28 पेज जो चुना तुम लोग सबा लवण सम्बन्धियों अधिक धारणा तार भर प्रथम आज लवण श्रेणी द फेमिली अफ सल्ट तार मैं कि कैसे आम इतिम्य शिकी अह लवण लवण कर् सृष्टि है जो एसिड और बेस अर्थात अम्ल और खारकर बिक्रियार फल लवण उत्पन्न है सी लवण आको श्रेणी विभाजन आज श्रेणी विभाजन के लवणबी थका आगत प्रथम शुनी ला लवणबी थका धनात्मक ऋणात्मक मूलक ऊपर भित्ती इतक श्रेणी विभाजन करा तक जी कार्यकलाप दी आस कार्यकलाप तुम लोग रेडी कर सबा तर मूल कथा खि मैं कह दी सपोज एट सल्ट आए मैं इतना लिखी चुना NaCl सोडियम क्लोराइड और एक जो मैं लिख सपोज Na2CO3 सोडियम कार्बनेट ये लवण ये लवण ये लवणबी थका इत चुना आयरन आता हल Na प्लस और एक हल Cl माइनास सोडियम आयन ये हल क्लोराइड आयन ठीक तेनेक इतना तो किस सोडियम प्लस ये कि CO3 2 माइनास कार्बनेट जैसे तुम लोग क्लास 9 पढ़े ये आयन पासी आयनबाक क्या कि बहु पारमाणविक आयन तो चुना यह दूटा सल्टर मजदूर क्या मिल आसे ना आसे एक धनात्मक आयन आए एक धनात्मक आयनबाक कि कैसे इतना लवणबीक मूलक क्या इतना जीतने एक धनात्मक आयन आए और तर नाम कैसे कि सोडियम दैट्स व्हाई ये दूटा लवणक आम एट श्रेणी अंतर्भुक्त करूँ तक कि क्या हम सोडियम लवण श्रेणी विभाग बा सोडियम श्रेणी लवण चुना इतना मैं कईटाम एग्जाम्पल लिखी रखी प्रथम तो चुना सोडियम क्लोराइड और सोडियम सालफेट मिल कि सोडियम सोडियम एनायन तो चुना क्लोरीन और इतना कि सालफेट मूलक तो मिल ना मिल आस कि सोडियम और सोडियम तो ये दूटा लवणक आम कौन श्रेणी लवण कम सोडियम श्रेणी लवण बस ये कथा जानिले हम इतना नेक्स्ट और एक चुना सोडियम क्लोराइड पटासियम क्लोराइड मिल कि आसार एनायन तो क्लोरीन क्लोरीन ये कि क्या हम क्लोराइड श्रेणी लवण क्लोराइड क्या क्लोरीन जैसे आयनित है तर नाम तो गई क्लोराइड नेक्स्ट चुना और एग्जाम्पल पटासियम सालफेट K2SO4 एंड सेकेंड वन इज सोडियम सालफेट इतना मिल कि सालफेट सालफेट गति के नाम हम कि सालफेट श्रेणी लवण बुझ पैसे नेक्स्ट और एक लिखी सोडियम कार्बनेट कैल्शियम कार्बनेट मिल कि कार्बनेट श्रेणी लवण तो ये कथाखिन बाबा तुम लोग कार्यकलाप 2.13 कार्यकलाप तुम लोग डिटेल्स पढ़ी सबा मूल कथाखिन लवणबीक तक थका धनात्मक ऋणात्मक मूलक आयनबीर ऊपर निर्भर कर श्रेणी विभाजन कि पालू सोडियम श्रेणी लवण क्लोराइड श्रेणी लवण तार पद सालफेट श्रेणी लवण कार्बन श्रेणी लवण इत्यादि ये आज लवण इतना शिकीम लवण pH चुना तो यार आम शिक्ष गई आसो लवण pH pH तो शिकीस द्रव्यता थका हाइड्रोजेन आयन जोख बामापन कारण जी स्केल व्यवहार कर pH क्या तो आम शिकीम लवणबीक pH लवण तो है लवणबीक आको कि आम्लिक गुण आसे कारकीय गुण आसे के बाहर करा एकदम सिम्पल चाह ला जो कि तीव्र एसिड और तीव्र खार तीव्र एसिड और तीव्र खार मजद बिक्रियार फल उत्पन्न हुआ लवण लवण तो कौन श्रेणी हम लवण प्लस पानी तो उत्पन्न हम ये कथा शिकीसू जे प्रशमन बिक्रिया कग बोले एसिड और खार मजद बिक्रियार फल
পরস্পর পরস্পর প্রশমিত করে লবণ আর পানি উৎপন্ন করা বিক্রিয়াটক প্রশমন বিক্রিয়া বলে কোয়া হয়। লগত কি উৎপন্ন হয়? লবণ। এতিয়া কথা হল, এই লবণটো কোন শ্রেণীর হব? আম্লিক হব না ক্ষারকীয় হব? মনত রাখবা, যেহেতু দুটাই আছে তীব্র, তো এটা হব কি প্রথম লবণ, যার পিএইচ ইকুয়াল টু কিমান হব? 7। আগের নিচিনা সেম, যে প্রথম যেগুলো আসিল সেগুলোর পদার্থ তার পিএইচ মান কিমান হয়? 7 হয়। তো এটা মনত রাখবা কেন, যে তীব্র এসিড আর তীব্র ক্ষারর মাজর বিক্রিয়ার ফলত উৎপন্ন হওয়া লবণের প্রকৃতি হব কি প্রথম। সেকেন্ড চা, এবার যদি সেম কো যে তীব্র এসিড প্লাস এইটো যদি এবার লগাই দিও মৃদু ক্ষার, এইবার কি হব চা? এই দুটার ভিতর পাওয়ার কোনটো বেশি? এইটো তীব্র, তো যোনটো লবণ হব, লবণ তো এটা হবই, এই লবণটো হব কি তীব্র, কোনটো আছে এসিড, এটা হব কি এসিডিক অর্থাৎ আম্লিক, আম্লিক প্রকৃতির লবণ হবে এটা, প্লাস পানি, পানি তো হবই। থার্ড, এবার যদি এক মৃদু করু, যে মৃদু এসিড প্লাস এইটো মৃদু ক্ষার, চোয়া দুটাই এক, এটো মৃদু এটো মৃদু, তোমরা পাওয়ার একে যদি হয় তাহলে তার যেটু লবণ হবে এটু হবে কি প্রথম প্লাস পানি, এই লবণটার পিএইচ ইকুয়াল টু কিমান হব? 7। লাস্ট লাস্টত মনে রাখবা, এটা সব মৃদু আর এটা যদি লও মৃদু এসিড প্লাস এইটু যদি লও তীব্র ক্ষার, তীব্র ক্ষার যদি লওয়া হয় পাওয়ার কোনটো বেশি এটো বেশি, তার কারণে যেটু লবণ উৎপন্ন হবে এটা হবো কি ক্ষারকীয় প্রকৃতির, ক্ষারকীয় লবণ প্লাস পানি। কথাখিনি বুঝি পাইছা? ইয়াত মনত রাখবা কেন, মই প্রথম কৈছো তীব্র তীব্র লবণের প্রকৃতি হব প্রথম, তারপর মৃদু মৃদু লবণের প্রকৃতি হয়েছে কি প্রথম, আর প্রথম হলে তার পিএইচ কি হয়? 7। পরীক্ষাত কোশ্চেন হব পারে যে এটা তীব্র এসিড আর একটা তীব্র ক্ষারকর মাজত বিক্রিয়ার ফলত উৎপন্ন হওয়া লবণের প্রকৃতি কি, বা লবণটোর আম্লিক হব না ক্ষারকীয় হব? সিম্পল, দুই দুটাই তীব্র থাকে প্রথম, দুটা মৃদু থাকলেও হব প্রথম, কিন্তু যদি এটা থাকে তীব্র আর একটা থাকে মৃদু, তো তীব্র যোনটো থাকিব সেই ধরনের হব তীব্র এসিড, এটা হব কি এসিডিক অর্থাৎ আম্লিক, ইয়ার পিএইচ হব কি পিএইচ ইজ লেস দেন 7, তাহলে পিএইচর মান হব 7 কম। ঠিক তেন মৃদু এসিড আর মৃদু ক্ষার লবণ যেটা হবো কিন্তু ক্ষারকীয়, তার পিএইচর মান কি হব পিএইচ ইজ গ্রেটার দেন 7, 7 ডাঙর, বাট কি হব পিএইচ ইজ লেস দেন অর ইকুয়াল টু 40। তাৰমানে এই কথাটো আমি একেবাৰে এনেকৈ লিখিব পাৰোঁ যে 7 ইজ গ্ৰেটাৰ দেন পিএইচ, মানে পিএইচৰ মান 7 বেছি, বাট 14 সমান নাইবা 14 কম হ'লে কি হয় ক্ষারকীয় হয়, বুজি পাইছা? তো এইখিনি আছিল মূল কথা, ইয়াৰ এইটো আছিল কি 2.4.2 পেজ নম্বৰ পাবা, এইটো তোমালোকে 29 পেজত এইখিনি চাই ল'বা। এবাৰ আহা নেক্সট, তো ছাত্ৰ ছাত্ৰীসকল এইবাৰ আমি শিকিম খোৱা লবণ, বা ইয়াক ইংলিছত কোৱা হয় কমন চল্ট বা টেবুল চল্ট বুলিও কোৱা হয়। খোৱা লবণ কি আমি সকলোৱে জানো, খোৱা লবণৰ নামটো হ'ল কি সোডিয়াম ক্লোৰাইড, ইয়াৰ সংকেতটো কি এন এ চি এল, কোন প্ৰকৃতিৰ, এইটো হ'ল প্ৰথম, পিএইচ কিমান পিএইচ ইকুৱেল টু 7, এইখিনি কথা মনত ৰাখিব লাগিব। লগত খোৱা লবণ কেনেকৈ সৃষ্টি হয় মনত ৰাখিবা, এইচ চি এল অৰ্থাৎ হাইড্ৰক্লৰিক এচিড প্লাছ চডিয়াম হাইড্ৰক্সাইড এন এ অ' এইচ, এই দুটাৰ বিক্ৰিয়াৰ ফলত যোনটো লবণ উৎপন্ন হয় এইটো হ'ল এন এ চি এল প্লাছ এইচ টু অ', এইটো হ'ল খোৱা লবণ। খোৱা লবণ কেনেকৈ সৃষ্টি হয় মনত ৰাখিবা, হাইড্ৰক্লৰিক এচিড আৰু চডিয়াম হাইড্ৰক্সাইডৰ বিক্ৰিয়াৰ ফলত খোৱা লবণৰ সৃষ্টি হয়। এই খোৱা লবণ এতিয়া আমাৰ কি ইয়াক ৰ মেটেৰিয়েলছ হিচাপে ব্যৱহাৰ কৰি বহুত আমি উদ্যোগিক দ্ৰব্য আমি প্ৰস্তুত কৰিব পাৰি, এই দ্ৰব্যবিলাক কেনেকৈ প্ৰস্তুত হয় তাৰ ব্যৱহাৰবিলাক আমাক লাগিব। ইয়াৰ
তারপরে এখানে চাবা দেখা লবণের নাম কি সোডিয়াম ক্লোরাইড সংকেত কি NaCl এই প্রকৃতি কি প্রথম যার পিএইচ ইকুয়াল টু 7 কেন সৃষ্টি হয় হাইড্রোক্লোরিক এসিড আর সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়ার ফলত খোয়া লবণ অর্থাৎ সোডিয়াম ক্লোরাইডের সৃষ্টি হয় এইটা আছে খোয়া লবণ এবার চাওয়া নেক্সট এবার চাও এবার মানে একটা ডাইরেক্ট কোশ্চেন লিখেছো ব্রাইন কি আর এই লাস্ট এসিএল এক্সামত আইছিল ব্রাইন কি এটু লাগিব এইটার পিছত আমি বেলেগ টপিকলে যাম ব্রাইন মনত রাখবা ব্রাইন কোনো নতুন হেনেকুৱা পদার্থ নহয় আমি যে এইমাত্র শিকলো সোডিয়াম ক্লোরাইড এই সোডিয়াম ক্লোরাইডক যদি আমি কি করো ধরে লৈছো ইয়াত আছে কি পানি ইয়ার ভিতরে যদি সোডিয়াম ক্লোরাইড দিও ইয়ার ফলে কি হব সোডিয়াম ক্লোরাইডের দ্রব এই দ্রবটক কি কোয়া হয় ব্রাইন বলি কোয়া হয় কিন্তু এইটো আকৌ কি দ্রব গাঢ় দ্রব যাক কনসেনট্রেট বলি কোয়া হয় কনসেনট্রেটেড সলিউশন অফ এনএ সিএল যাক কোয়া হয় অর্থাৎ সোডিয়াম ক্লোরাইডর গাঢ় দ্রব ব্রাইন বলি কোয়া হয় এটা কথা হল গাঢ় দ্রব মানে কি অর্থাৎ এই পানিখিনির ভিতর যিমানখিনি লবণ আমি দিব পারো তাতকে অল্প বেশি দিব লাগবে তারমানে তার গাঢ়তাটো বেশি হব লাগবে লবণ পানিতো আমি সাধারণত কেতিয়াবা কি করো গলর কিবা প্রবলেম হলে গার্গিল যে করো আমি সেইটো তিতা তিতা লাগে ঠিক তেনেকুৱা তার পরিমাণটো বেশি যদি করব লাগে লবণের পরিমাণ বেশি দিব লাগিব সেই দ্রবটাকে কি কোয়া হয় ব্রাইন বলে কোয়া হয় কি লিখিবা যে সোডিয়াম ক্লোরাইডের গাঢ় দ্রবক ব্রাইন বলে কোয়া হয় শুনে লওয়া পিডিএফ নোট পাই যাবা ভিডিওটোর এবার আহা নেক্সট তো এবার আমি শিকিম সোডিয়াম হাইড্রোক্সাইড NaOH সোডিয়াম হাইড্রোক্সাইড আমি কোরপরা পাও ইয়ার ব্যবহার কি মনত রাখবা যে সোডিয়াম হাইড্রোক্সাইড প্রস্তুত করার কারণে ফার্স্ট যেটু আদি দ্রব সেই আদি দ্রবটো হল সোডিয়াম ক্লোরাইড অর্থাৎ সোডিয়াম ক্লোরাইড খোয়া লবণ খোয়া লবণের গাঢ় দ্রবর মাজরে যদি আমি বিদ্যুৎ বিশ্লেষণ করো বা কারেন্ট পঠিয়াই দিও তাত কি হয় সোডিয়াম হাইড্রোক্সাইড নামের একটা পদার্থ সৃষ্টি হয় কেন হয় চ যে NaCl-র গাঢ় দ্রবর মাজরে আমি কি করব লাগিব বিদ্যুৎ বিশ্লেষণ বিদ্যুৎ বিশ্লেষণ করিলে তার মানে কথাটো কেনেকুৱা এইটো এটা পাত্র ইয়াত রাখিছো কি NaCl-ৰ দ্রব তাৰমানে পানি আছে লগত সোডিয়াম ক্লোরাইড যদি ইয়াৰ মাজে আমি কি কৰো কারেন্ট পঠিয়াই দিওঁ তেনেহলে ইয়াত কি হয় NaOH সোডিয়াম হাইড্রোক্সাইড প্রস্তুত হয় লগত ক্লোরিন গ্যাস আৰু হাইড্রোজেন গ্যাস কি হয় উৎপন্ন হয় এই বিক্রিয়াটোক আৰু এটা নাম আছে নামটো শিকিবা প্রথমে তোমালোকে রিয়েকশনটা চাই লওয়া যে সোডিয়াম ক্লোরাইডর জুলি দ্রবর মাজে যদি কারেন্ট অর্থাৎ বিদ্যুৎ প্রবাহিত করা হয় তেনেহলে সোডিয়াম ক্লোরাইডর বিয়োজন ঘটি বা বিযোজিত হয়ে সোডিয়াম হাইড্রোক্সাইড ক্লোরিন গ্যাস আর লগত হাইড্রোজেন গ্যাসের উৎপন্ন হয় বা উৎপত্তি হয় এনেকে আমি সোডিয়াম হাইড্রোক্সাইড প্রস্তুত করব পারো এইটা হল প্রস্তুত প্রণালী পরীক্ষার ডাইরেক্ট কোশ্চেন আহিব পারে যে সোডিয়াম ক্লোরাইডের পর সোডিয়াম হাইড্রোক্সাইড কি দরে প্রস্তুত করব পারি বিক্রিয়াটা লিখা বিক্রিয়া কি হব চা NaCl সোডিয়াম ক্লোরাইড এইটো কি হব একুয়াস প্লাস কার লগত ওয়াটার ওয়াটারটো কি লিকুইড তারপর এই দুটা যদি একত্রিত হব NaOH সোডিয়াম হাইড্রোক্সাইড এইটো এইটো হব কি একুয়াস প্লাস ক্লোরিন গ্যাস Cl2 লগত আরো একটা গ্যাস উৎপন্ন হব এইটো হল হাইড্রোজেন গ্যাস এখানে বিক্রিয়াটা যদি সন্তুলন করব লাগে চা সোডিয়াম এটা আছে এটা আছে ক্লোরিন এটা আছে দুটো আছে ইয়াত একটা টু দি দিয়া ইয়াত একটা টু দি দিয়া সোডিয়াম ডাবল হয়ে গেল তারপর H2 হাইড্রোজেন কেটে আছে দুটা দুটা চারিটা ইয়াত টু দিয়া ক্লোরিন কেটা হল দুটা হয়ে গেছে এইটা হল সোডিয়াম হাইড্রোক্সাইড প্রস্তুত প্রণালীর বাবে সংগঠিত হওয়া রাসায়নিক বিক্রিয়া লগত কব পারে সন্তুলন করা সন্তুলন এনেকে করে দিবা সন্তুলন তোমালোকে ফার্স্ট চ্যাপ্টার শিকিছে লগত এই যে সোডিয়াম হাইড্রোক্সাইড ইয়ার একটা নাম আছে এটা কোয়া হয় কি অ্যালকালি সাধারণত অ্যালকালি বিলাক কাক কোয়া হয় তীব্র ক্ষার তীব্র ক্ষার বিলাকক অ্যালকালি কয় এটা একটা তীব্র ক্ষার অ্যালকালি ক্লোরিন ক্লোরিনের পর আহে ক্লোরো আর এই পদ্ধতিটক কি কোয়া হয় ক্লোরো অ্যালকালি যে এই পদ্ধতিটক কি কোয়া হয় ক্লোরো অ্যালকালি পদ্ধতি
পদ্ধতি বলে। এই নামটো মনত রাখিব কিন্তু হ্যাঁ। এতিয়া ডাইরেক্ট পরীক্ষাত প্রশ্ন আহে যে ক্লোরোঅ্যালকালি পদ্ধতির সহায়ত সোডিয়াম হাইড্রোক্সাইড কিদরে প্রস্তুত করিব পাৰি, অ্যান্সার হবো একই, কি হব যে সোডিয়াম ক্লোরাইডর জলীয় দ্রবর মাজেরে যদি আমি বিদ্যুৎ পঠিয়াই দিও বা বিদ্যুৎ পরিবাহিত করা হয় তেতিয়া সোডিয়াম ক্লোরাইডর বিযোজন হয়, সোডিয়াম হাইড্রোক্সাইড, ক্লোরিন গ্যাস আর লগত হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়। এই পদ্ধতিটক ক্লোরোঅ্যালকালি পদ্ধতি বলে কোয়া হয়। ক্লোরো কর আহে ক্লোরিনের পর, অ্যালকালি কর আহে সোডিয়াম হাইড্রোক্সাইডের পর। বাস এইখানে কথা মনে রাখলেই হবো। এটা আমি শিকিম ইয়ার ব্যবহার, ইয়ার ব্যবহার আর ইয়ার ব্যবহার, ব্যবহার লাগে তোমালোক। ইয়া মই ব্যবহার লিখি রেখেছো, তোমালোকে চাই ল। প্রথমে চাবা সোডিয়াম হাইড্রোক্সাইডের ব্যবহার। সোডিয়াম হাইড্রোক্সাইড কত ব্যবহার করা হয়? নাম্বার ওয়ান, সাবন আর অপমার্জক প্রস্তুত করাতে ব্যবহার করা হয়। সাবন তো চিনে, গা ধুব আমি, কাপড় কানি সাফা করা ব্যবহার করা হয়। অপমার্জক, অপমার্জক কোনবিলাক, এই যে সার্ফ জাতীয় যেগুলো দ্রব্য আমি ব্যবহার করো, সার্ফ এক্সেল, টাইট, আয়না, এই এই ধরনের পদার্থবিলাক কি কোয়া হয়? অপমার্জক। আর শ্যাম্পু টেম্পু এইবিলাকও হয় ইয়ার ভিতর পরে। দুই নম্বর বাবা, কাগজ প্রস্তুত করাতে ব্যবহার করা হয়, কাক সোডিয়াম হাইড্রোক্সাইড ব্যবহার করা হয়। নেক্সট হবা ক্লোরিন গ্যাসের ব্যবহার, ব্লিচিং পাউডার প্রস্তুত করাত ক্লোরিন গ্যাস ব্যবহার করা হয়। পিভিসি প্লাস্টিক, পিভিসি দ্যাট ইজ পলিভিনাইল ক্লোরাইড যা কোয়া হয়, এইটো এই যে ওয়ারিং যেবিলাক পাইপ আছে সেইবিলাক প্রস্তুত করাত ব্যবহার করা হয়। বা যে দমকল বা টিউব অয়েল যে আমি বোরিং করো তাত ব্যবহার করা প্লাস্টিকবিলাক এই পিভিসি হয়, এটু প্রস্তুত করতে ক্লোরিন ব্যবহার করা হয়। নেক্সট হাইড্রোক্লোরিক এসিড অর্থাৎ HCl প্রস্তুত করতে ইয়াক ব্যবহার করা হয়। এইবিলাক ডাইরেক্ট মনত রাখবা, হয়ে যাব কেতিয়াবা এক মার্কের কোয়েশ্চেন বা দুই মার্কের কথা আহিব পারে। থার্ড চা, উৎপন্ন হওয়া হাইড্রোজেন গ্যাসটির ব্যবহার কি? রকেটর ইন্ধন হিসেবে হাইড্রোজেন গ্যাস ব্যবহার করা হয়। নাম্বার ওয়ান, রকেট, রকেট তো জানায় ইয়ার যেহেতু ফুয়েল এইটার কারণে ইন্ধন ব্যবহার করা হয়। নাম্বার টু, কৃত্রিম মাখন তৈরি করার ব্যবহার করা হয়, মাখন প্রস্তুত করাতে কি করে এক ব্যবহার করা হয়। আর নাম্বার থ্রি, রাসায়নিক হারের বাবে অ্যামোনিয়া প্রস্তুত করাত হাইড্রোজেন গ্যাস ব্যবহার করা হয়। তো এইখানে আসলে কি ব্যবহার কার কার? সোডিয়াম হাইড্রোক্সাইড, তারপর ক্লোরিন গ্যাস আর হাইড্রোজেন গ্যাসের ব্যবহার। এবার চা নেক্সট আরও একটা টপিক্স। তো চা এবার আমি শিকিম ব্লিচিং পাউডার, ব্লিচিং পাউডার কেনেকৈ প্রস্তুত করা হয় আর ইয়ার ব্যবহার। ব্লিচিং পাউডার, প্রথমে ব্লিচিং পাউডার আমি সংকেতটা জানি ল, ব্লিচিং পাউডার সংকেত হল CaOCl2। যদিও এই সিম্পল ফর্মুলা তোমাকে ক্লাস টেনত এইখানে মনত রাখলেই হব, বাট অরিজিনেলি ব্লিচিং পাউডার কেমিক্যাল ফর্মুলাটা অল্প বেলেগ, এই হায়ার ক্লাসে তোমাকে ক্লিয়ার হয়ে যাবে। ইয়ার সাধারণ নামটা হল এইটা ব্লিচিং পাউডার, বাট ইয়ার একটা রাসায়নিক নামও আছে, এইটার নাম হল, নামটো মনত রাখবে, ক্যালসিয়াম অক্সিক্লোরাইড। মই লিখি দিছো ক্যালসিয়াম অক্সি, এটা অক্সিজেন থাকার কারণে অক্সি, তারপর ক্লোরাইড বলে কোয়া হয়, এটা হল ইয়ার রাসায়নিক নাম। এবার আমি শিকিম ইয়ার প্রস্তুত প্রণালী, অর্থাৎ কেনেকে ব্লিচিং পাউডার প্রস্তুত করা হয়। মনত রাখবা শুকান শিথিলিত চুন, দ্যাট ইজ CaOH2, ইয়ার লগত যদি ক্যালসিয়ামের বিক্রিয়া ঘটাবলৈ দিয়া যায় প্লাস Cl2, বিক্রিয়ার ফলত কি হয়, CaOCl2 প্লাস H2O, এই যৌগটুক কি কোয়া হয়, ব্লিচিং পাউডার। এইটো হল কি, ব্লিচিং পাউডার। সিম্পল কথা মনত রাখবা যে ক্যালসিয়াম শুকান শিথিলিত চুন, এইটো নামটো যে শুকান শিথিলিত চুন, ফর্মুলা হল CaOH2 বা ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের লগত ক্লোরিন গ্যাসের ক্রিয়ার দ্বারা বা বিক্রিয়ার ফলত আমি কি উৎপন্ন করব পারো, ক্যালসিয়াম অক্সিক্লোরাইড যাক কোয়া হয় ব্লিচিং পাউডার বলে কোয়া হয়। পরীক্ষা ডাইরেক্ট আহিব পারে ব্লিচিং পাউডার কিদরে প্রস্তুত করব পারে, এখানে লিখি রাসায়নিক সমীকরণটা লিখা, এখানে লিখে দিবা, প্র্যাকটিস করব সমীকরণ আহি যাব, যিমানে প্র্যাকটিস করবে সিমানে, যেনেকা ম্যাথস তোমালোকে ঘর বারে বারে করা ঠিক তেনেকা সায়েন্সর কেমিস্ট্রি বোর্ডর কেমিক্যাল রিয়েকশনবিলাক তোমালোকে বারে বারে প্র্যাকটিস করবা, ঘনাই ঘনাই তোমালোকে মনত করার চেষ্টা করবা, তেতিয়াহে সদায় মনত থাকব, নহলে সদায় পাহরি যাবা, পড়াতে সময় কম লাগিব বাট পাহরি যাওয়াতে সময়ও কম লাগে, সেখানে বারে বারে প্র্যাকটিস করে থাকি। তো এইখানে আসিল ব্লিচিং পাউডার। এবার আমি শিকিম ব্লিচিং পাউডারের ব্যবহার। ব্লিচিং পাউডার কত ব্যবহার করা হয় আমি জানো, ব্লিচিং পাউডার সাধারণত কি করা হয়, পানি পরিষ্কার করার ব্যবহার করা হয় নাম্বার ওয়ান। নাম্বার টু, এই কাপড় উদ্যোগবিলাকত কি করা হয়, কাপড়বিলাকর কালার করাতে ইয়াক কি করা হয়, ইয়াক ব্যবহার করা হয়, অর্থাৎ কাপড় বিরঞ্জন করবলৈ কি করা হয়, ইয়াক ব্যবহার করা হয়। এটা হল নাম্বার টু, দুটা মনত রাখিলে হব, অধিক লাগলে তোমালোকে কিন্তু উৎসাহ লোক ধুনিয়াকে তাত দিয়া আছে। এবার আহা নেক্সট।
এবার চোৱা, এবার আরো একটা নতুন পদার্থ আমি পদার্থের বিষয়ে শিকিম। সেয়া চোৱা, লিখে দিছো বেকিং সোডা, যাক পিছত বেকিং সোডা বুলি কোৱা হয়। একচুয়ালি বেকিং সোডা কি? বেকিং সোডা আমি সকলোৱে কি কৰোঁ, ডেইলি লাইফত অর্থাৎ ঘৰুৱা কামত ব্যৱহাৰ কৰোঁ। ক'ত? যে কেতিয়াবা এই আমাৰ কিচেনত, অর্থাৎ যেতিয়া চব্জি বনাওঁ বা আদাৰ্ছ কিবা বস্তু বনালে কি কৰা হয়, তাত ব্যৱহাৰ কৰা হয়। পকৰি বনাওঁতে ব্যৱহাৰ কৰা, খাই মূৰমূৰীয়া লাগে, তাত কি কৰা হয়, বেকিং চোডা ব্যৱহাৰ কৰা হয়। এতিয়া চব বেকিং চোডাটো, বেকিং চোডা কেমিকেল ফৰ্মুলাটো হ'ল NaHCO3, যাক কোৱা হয় চডিয়াম হাইড্ৰ'কাৰ্বনেট বা চডিয়াম, ইয়াৰ আৰু এটা নাম আছে, ইয়াক কোৱা হয় চডিয়াম বাইকাৰ্বনেট। দুটা নামে মনত ৰাখিবা, কাৰ্বনেট এটা হ'ল চডিয়াম হাইড্ৰজেন কাৰ্বনেট, আৰু এটা হ'ল এই কাৰ্বনেট বাইকাৰ্বনেট। এই আইনটোকে কি কোৱা হয়, বাইকাৰ্বনেট বুলি কয়, সেইকাৰণে কোৱা হয় চডিয়াম বাইকাৰ্বনেট বুলি কোৱা হয়। এইবাৰ শিকিব লাগিব ইয়াৰ প্ৰস্তুত প্ৰণালী কেনেকৈ প্ৰস্তুত কৰিব পাৰি। এই বেকিং চোডা বা চডিয়াম বাইকাৰ্বনেটটো আমি ক'ৰ পৰা প্ৰস্তুত কৰিব পাৰি, সোডিয়াম ক্লোরাইড, যে NaCl লগত অ্যামোনিয়া NH3, ইয়ার নাম হল মনত রাখবা অ্যামোনিয়া। ইয়াত ব্যবহার করা যদি অ্যামোনিয়া একটু ঠান্ডা হয়, কোল্ড অ্যামোনিয়া, ঠান্ডা অ্যামোনিয়া প্লাস H2O প্লাস কার্বন ডাই অক্সাইড গ্যাস। তাৰমানে আমি কি শিকিলো ইয়াত, যে সোডিয়াম ক্লোরাইড অ্যামোনিয়া আর কার্বন ডাই অক্সাইডের বিক্রিয়ার দ্বারা সোডিয়াম ক্লোরাইড দ্রবকৰ লগে লগে পানি আহিয়ে যাব। যে সোডিয়াম ক্লোরাইড দ্রবর লগত ঠান্ডা অ্যামোনিয়া আর কার্বন ডাই অক্সাইডের ক্রিয়ার ফলত আমি কি উৎপন্ন করব পারো, সোডিয়াম বাইকার্বনেট NaHCO3 প্লাস আরো একটা নতুন দ্রব সৃষ্টি হয় যা কোয়া হয় অ্যামোনিয়াম ক্লোরাইড নিষ্পর সিএল। এইটু হল আমার প্রয়োজনীয় দ্রব্য, এইটু বেকিং সোডা, এইটু NaHCO3 লগত একটা অতিরিক্ত দ্রব্য উৎপন্ন হয়, এইটু হল NH4Cl অ্যামোনিয়াম ক্লোরাইড। যদি প্রস্তুত প্রণালী আহে এইখানে লিখিলে হব, বিক্রিয়াটা সন্তুলন করাই আছে, মনত রাখবা বারে বারে, যে সোডিয়াম ক্লোরাইডের দ্রব দ্রবকর লগে পানি আহিব, অ্যামোনিয়া আর কার্বন ডাই অক্সাইড, ইহতর ক্রিয়ার ফলত আমি কি করব বা বিক্রিয়ার দ্বারা সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট NaHCO3 প্লাস অ্যামোনিয়াম ক্লোরাইড NH4Cl, এর নামটো মনত রাখবা, ইয়াক কোয়া হয় অ্যামোনিয়াম ক্লোরাইড। ইংলিশে তো লিখেছে এইটা অ্যামোনিয়াম ক্লোরাইড। অ্যামোনিয়াম কিয়, এই আয়নটো হল NH4 প্লাস, এইটো একটা বহু পারমাণবিক আয়ন আর এইটোক নাম হয়েছে কি, অ্যামোনিয়াম আয়ন। ক্লোরিন আছে, যেটা আয়ন হয় ক্লোরাইড হয়, দ্যাটস ওয়াই এর নাম হয় অ্যামোনিয়াম ক্লোরাইড। এবার নেক্সট স্টেপ লাগিব, এই উৎপন্ন হওয়া সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট বা সোডিয়াম বাইকার্বনেটক উত্তপ্ত করিলে আকো কি পাব, আমি সোডিয়াম কার্বনেট পাব পারো। এই রিয়েকশনটো খুব ইম্পর্টেন্ট, পরীক্ষাত এইটো আহিছিল যে সোডিয়াম হাইড্রোজেন কার্বনেটক যদি আমি তাপ দিও বা উত্তপ্ত করো, সংগঠিত হওয়া বিক্রিয়াটো লিখি সন্তরণ করে, এনেকুৱা একটা কোয়েশ্চন এসএল সি এক্সামত আহিছিল। চোৱা কি হয়, চোৱা NaHCO3 ইয়াক যদি আমি হিট করো, NaCO3 সোডিয়াম কার্বনেট উৎপন্ন হয়, লগত কার্বন ডাই অক্সাইড আর পানি উৎপন্ন হয় প্লাস CO2 প্লাস H2। এই বিক্রিয়াটো মনত রাখবা, NaHCO3 যদি কি করা হয় হিট, এই সিম্বলটো হৈছে কি, হিট বা তাপ। যদি কোনো বিক্রিয়া ঘটত আমি তাপ প্রয়োগ করো, সিম্বলিক ফর্মত এটা এনেকুৱা ত্রিভুজ ব্যবহার করা হয়, এইটো সরু NaHCO3 তাপ দিলে সোডিয়াম কার্বনেট, এইটো সিম্বল হব Na2CO3 সোডিয়াম কার্বনেট। সোডিয়াম কার্বনেটের সিম্বল হল Na2CO3, Na2CO3 প্লাস কার্বন ডাই অক্সাইড গ্যাস প্লাস H2O। এইটো এবার আমি শিকিম ইয়াক ব্যবহার, মনত রাখবা ব্যবহারবিলাক মই কৈ দিছো আৰু PDF নোটত তোমালোকে ধুনীয়াকৈ পাই যাবা। প্রথম ব্যাপারটা আছে, চোৱা যে ইয়াক অম্লনাশক হিসাবে ব্যবহার করা হয়। আর সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট এটা কি, ক্ষারকীয় পদার্থ, এইখানে অম্লনাশক এন্টাসিড, তাৰমানে আমরা যে আগে ক্লাসে যে কৈছিলোঁ গ্যাস্ট্রিক, অর্থাৎ আমার পেটৰ ভিতৰত যদি কি হয় উৎপন্ন হয় এসিডের পরিমাণ, হাইড্রোক্লোরিক এসিডের পরিমাণ বেশি হয়, তেতিয়াহলে তাত কি করো আমার বিষ বা পুরনি অনুভব হয়, সেইকাৰণে আমি এটা ক্ষারক ব্যবহার করো। এই ক্ষারকটোৰ ভিতৰত এইটো এটা সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট, ইয়াক কি করা হয় অম্লনাশক হিসাবে ব্যবহার করা হয়। নাম্বার টু, সোডা এসিড অগ্নি নির্বাপক যন্ত্রত ব্যবহার করা হয়, ফায়ার ডিস্টিংগুইশার, জুই লাগিলে জুই নুমার ক্ষেত্রে কি করা হয় ইয়াক
ব্যবহার করা হয় বা জুই নিময় যন্ত্রটির ভিতরে এইটো পদার্থ ব্যবহার করা হয়। এবার চা নেক্সট, এবার চা এবার আমি শিকিম কাপড় ধোয়া সোডা। কাপড় ধোয়া সোডা কি, ইয়ার কেমিক্যাল ফর্মুলা কি, ইয়ার কেমিক্যাল নেম কি, আর ইয়াক কেনকে প্রস্তুত করা হয়, আর ইয়ার ব্যবহার কি। প্রথমে চা কাপড় ধোয়া সোডা আর বেকিং সোডাটো একই, বাট আমি বেকিং সোডাটো পাইছো কি NaHCO3, এটা আছে কি বেকিং সোডা, বাট কাপড় ধোয়া সোডাটো কি Na2CO3 10H2O। তার মানে Na2CO3 10H2O, সোডিয়াম কার্বনেটর লগত 10টা পানির অণু যুক্ত হয়ে থাকলে এই পদার্থটো কি কোয়া হয়, কাপড় ধোয়া সোডা বলে কোয়া হয়, মনে রাখবা। ইয়ার কেমিক্যাল নেম, রাসায়নিক নামও আছে, রাসায়নিক নাম কি এখানে সেম, সোডিয়াম কার্বনেট 10H2O, এই 10টোর পৰা কি আহে ডেকা বা এনেকুৱা ডেকা হাইড্রেট HYDRAT বা ডেকা হাইড্রেট বুলি কোৱা, এইটো হ'ল কাপড় ধোৱা সোডা। নেক্সট লাগিব ইয়াৰ আমি ইয়াক কেনেকৈ প্ৰস্তুত কৰিব, প্ৰস্তুত প্ৰণালী একেবাৰে ইজি। সোডিয়াম কার্বনেটৰ যদি কি করা হয় যে Na2CO3+10 নাম্বার অফ H2O, এই এইটু কোয়া হয় কি এনহাইড্রাস সোডিয়াম কার্বনেট বলে কোয়া হয়। এনহাইড্রাসর মিনিং কি, ইয়াক অসমিয়াত কোয়া হয় অনাদ্র, যা তার মানে এক কথা কি শুষ্ক শুকান। যে Na2CO3 ইয়ার লগত 10H2O, এই ঘটনাটো কি কোয়া হয় যে পুনঃস্ফটিকীকরণ, ইয়াক ইংলিশত কোয়া হয় রিক্রিস্টেলাইজেশন। তাৰমানে ইয়াক আকৌ ক্রিস্টেল ফর্মত যেতিয়া লৈ অহা হয় তেতিয়া কি হয় Na2CO3 10H2, ইয়াক কি কোৱা হয় ওয়াশিং সোডা বা কাপড় ধোয়া সোডা বুলি কোৱা হয়। এইখিনি লিখিবা কি যে সোডিয়াম কার্বনেটক, যে অনাদ্র সোডিয়াম কার্বনেটৰ পুনঃস্ফটিকীকৰণ ঘটাই তুমি কি কৰিব পাৰো, কাপড় ধোয়া সোডা বা ওয়াশিং সোডা প্রস্তুত কৰিব পাৰো। বাস দেৰ সিনা লিখাটো তোমালোকে পাই যাবা, আৰু কিতাপটো এনেও অলপ ৰিডিং কৰি চাবা, পেজ নম্বৰ পাবা এইটো 31 এইখিনি কথা পাই যাবা। এইবাৰ চোৱা ইয়াৰ ব্যৱহাৰ, ইয়াৰ ব্যৱহাৰটো পাই যাবা তোমালোকে পেজ নম্বৰ 32। ব্যবহার কি কি আছে চা, নাম্বার ওয়ান আছে ইয়াক কাঁচ সাবন আর কাগজ উদ্যোগত ব্যবহার করা, সিম্পল মনে রাখবা। নাম্বার 2 বরাক্সর দ্বারা সোডিয়ামর যোগ, এই একটা বেলেগ কেমিক্যাল কম্পাউন্ড বরাক্স যার নাম, এইবিলাক প্রস্তুত করা কি করা হয় এইটু ব্যবহার করা হয়। নাম্বার 3 ঘরুয়া সাফাই কামত কি করা হয় ইয়াক ব্যবহার করা হয়। নাম্বার 4 পানির স্থায়ী কঠিনতা দূর করবলে ইয়াক ব্যবহার করা হয়। ইয়াত অল্প জানিবলগীয় কথা আছে চা, পানির স্থায়ী কঠিনতা মানে কি, আমি যে খাও পানি চাবসা দ্যাট ইজ ওয়াটার, পানিটো কি, পানি মুখ্যত দুই ধরনের, একটা কোয়া হয় কঠিন আর কোয়া হয় কোমল বা কি লিখিছো, পানি এক ধরনের আছে কঠিন আর কোমল বা মিঠা পানি বলে কোয়া। আমি নর্মালি যে পানি খাও ড্রিঙ্কিং ওয়াটার, এইটো কোয়া কি কোমল বা মিঠা পানি বলে কোয়া। এটা কথা হল কঠিন পানি কোনবিলাক, এই পানিবিলাকর নর্মাল পানির লগতে যদি কি থাকে ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম জিঙ্ক এই ধাতুবিলাকর লবণ যুক্ত বেশিকৈ যুক্ত হয়ে থাকে এই ধরনের পানিবিলাকক কি কোয়া হয় কঠিন পানি বলে কোয়া হয়, আর এটা খাওয়ার কারণে উপযোগী নহয়। এই পানির কঠিনতা দূর করার কারণে কি করা হয়, কাপড় ধোয়া সোডা বা ওয়াশিং সোডা ব্যবহার করা হয়। এবার তারপিছত আহা নেক্সট চা, এবার আমি নেক্সট আরো একটা টপিক লই আছো, এইটো হল যে তোমালোকে কিতাপটো চাবা পেজ নম্বর 32, তাত চাবা 2.4.4, ইয়াত আছে লবণের স্ফটিক বর প্রকৃততে শুকান নে, ইয়াত এইটোর এনসার পাবলৈ হলে তোমালোকে একটা কার্যকলাপ দিয়ে আছে একটিভিটি নাম্বার 2.15। এই কথাখিনি যদি পড়ি চা, আমি ইমান সময়লৈকে যিবিলাক লবণৰ কথা শিকি আহিছোঁ
লবণবিলাক প্ৰকৃততে শুকান নে। তো এইখিনি কথা কোৱাৰ আগতে মই এটা একদম বাস্তৱ এক্সাম্পল তোমালোকৰ মাজত লৈ আহিব বিচাৰিছোঁ, শুনি লোৱা অলপ। আমি যিটো নৰ্মেলি খাওঁ খোৱা লবণ, সেই লবণটো যদি কেতিয়াবা তোমালোকে গৰম কৰা, তাত ভাজিবলৈ চেষ্টা কৰা, কি দেখিবলৈ পাবা? লবণবিলাকৰ কালাৰটো লাহে লাহে কি হৈ যায়, চেঞ্জ হৈ যায়। চেঞ্জ হৈ কি হয়, লবণটো নৰ্মেলি কি হোৱাইট হোৱাইট দেখা যায়, বগা বগা ক্ৰিষ্টেল যাক কোৱা হয়, দানাকৃতি। এইটো যেতিয়া লাহে লাহে গৰম কৰিবা, তপত তাপ দিবা, তেতিয়া এইটো কি হয়, কলা কলা এটা ধৰণৰ হয়। তাৰপৰা এক ধৰণৰ উদ্বায়ী পদাৰ্থ বা জলীয় বস্প কি হয়, বাহিৰলৈ ওলাই আহে। ইয়াৰ দ্বাৰা কি বুজা পাওঁ, লবণবিলাক প্ৰকৃততে শুকান দেখিও যদিও শুকান নহয়। তো এক্টিভিটি 2.15ৰ মূল কথাখিনি এইখিনি, যে আমি যিবিলাক লবণ শুকান দেখোঁ সেইবিলাক শুকান নহয়। কেইটামান লবণৰ পিকচাৰ যদি চোৱা, চাই লোৱা, ইয়াত মই দেখুৱাই দিছোঁ। ইয়াত দেখুৱা লবণবিলাকৰ নাম চোৱা, প্ৰথমটো চোৱা কবাল্ট নাইট্ৰেট দিয়া আছে, তাৰ যিটো কালাৰ সেইটো হ'ল কি, অৰেঞ্জ অৰেঞ্জ টাইপ। তাৰপিছত ছ'ডিয়াম কাৰ্বনেট হোৱাইট, নিকেল ছালফেট এইটো আছে তোমাৰ ব্লু টাইপ, তাৰপিছত আছে মেগনেচিয়াম ছালফেট এইটো হোৱাইট, তাৰপিছত আছে কপাৰ ছালফেট এইটো হ'ল গ্ৰীণ, গ্ৰীণটো নহয় ব্লু, তাৰপিছত আছে আইৰণ ছালফেট এইটো হ'ল গ্ৰীণ। এইবিলাক হ'ল ছল্ট, আৰু এই ছল্টবিলাকক হাইড্ৰেটেড ছল্ট বুলি কোৱা হয়। জাষ্ট মই কালাৰ দেখুৱাৰ কাৰণে লৈ আহিছোঁ এইবিলাক। তো এইবাৰ চোৱা, এই পানী যুক্তটোক কোৱা হয় কি, স্ফটিকাবদ্ধ জল, স্ফটিক দানা, স্ফটিকাবদ্ধ দানাৰ ভিতৰত থকা জল অৰ্থাৎ পানী। তো ইয়াত শিকিব লাগিব তোমালোকৰ স্ফটিকাবদ্ধ জল কি, পৰীক্ষাত কেতিয়াবা সুধিব পাৰে স্ফটিকাবদ্ধ জল মানে কি, মনত ৰাখিব স্ফটিকাবদ্ধ জল হ'ল লবণ এটাৰ সংকেত এককত থকা নিৰ্দিষ্ট সংখ্যক পানীৰ অণু। মই লিখি দিছোঁ, লিখাটো তোমালোকে ডাউনলোড কৰি ধুনীয়াকৈ লিখি পঢ়িবা, এনেকৈ তাকত পঢ়িলেও পাই যাবা। বুজি কি, লবণ এটাৰ সংকেত একক, সেই চাপ'জ এটা লবণ লৈ মই লৈছোঁ CaSO4 কেলছিয়াম ছালফেট, ইয়াৰ লগত কি থাকে, এক নিৰ্দিষ্ট সংখ্যক পানীৰ অণু, ইয়াৰ লগত থাকে 2H2O। বুজি পাইছে না, যে CaSO4 2H2 একচুৱেলি কেলছিয়াম ছালফেট, কেলছিয়াম ছালফেট আমি কৈ থাকোঁ এইখিনি, বাট এইখিনি এমাউণ্টৰ পানী ইয়াৰ লগত যুক্ত হৈ থাকে। এই পানীৰ এমাউণ্টটো কি কোৱা হয়, স্ফটিকাবদ্ধ জল বুলি কোৱা হয়। সেইকাৰণে কৈছে যে স্ফটিকাবদ্ধ জল কি, যে লবণ এটাৰ সংকেত এককত থকা নিৰ্দিষ্ট সংখ্যক পানীৰ অণুক তাৰ স্ফটিকাবদ্ধ জল বুলি কোৱা হয়। এইটো এটা এক্সাম্পল। ছেকেণ্ড আৰু এক্সাম্পল আছে, যদি আমি কপাৰ ছালফেট লওঁ CuSO4, ইয়াৰ লগত থাকে পাঁচটা 5H2O। আৰু ইতিমধ্যে অলপ আগত মই শিকালোঁ এটা, যে Na2CO3 ইয়াৰ লগত কি থাকে 10H2O, নাম কি মনত ৰখা, এইটো হ'ল কি ৱাশ্বিং চ'ডা বা কাপোৰ ধোৱা চ'ডা। এইবিলাক হ'ল কি স্ফটিকাবদ্ধ জলৰ উদাহৰণ, বা কোনটোত কিমান পৰিমাণত থাকে। লগত এই কম্পাউণ্ডটোৰ আৰু এটা নাম আছে, এইটো কোৱা হয় কি জিপচাম। জিপচাম কি, জিপচাম অৰিজিনেলি হৈছে কি এটা টান পদাৰ্থ। আমি যিটো হোৱাইট চিমেণ্ট ব্যৱহাৰ কৰোঁ তাৰে বেলেগ এটা ৰূপ, এইটো আমি ইয়াৰ পিছত শিকিম। তো ইয়াত এইখিনি কথাই আছিল, ইয়াৰ পৰা তোমালোকে মনত ৰাখিবা স্ফটিকাবদ্ধ জল কি, যে কেতিয়াবা ক'ব পাৰে যে CaSO4 থকা পানীৰ অণু পৰিমাণ কিমান, 2 পানীৰ অণু বা 2 মল বুলি ক'লেও হ'ব। কেলছিয়াম কপাৰ ছালফেট CaSO4 5H2O, তাৰপিছত ছ'ডিয়াম কাৰ্বনেট 10H2, বাছ দেট ইজ এনাফ। এইখিনি মনত থাকিলে এইবাৰ আহা নেক্সট। এইবাৰ চোৱা, এইবাৰ আমি খুব ইম্পৰ্টেণ্ট এটা টপিকছ লৈ আহিছোঁ, আৰু এই টপিকছটোৱে হ'ব তোমালোকৰ এই ভিডিঅ'টোৰ লাষ্ট টপিকছ। তো যদি ভিডিঅ'টো ভাল লাগিছে নিশ্চয় এটা কি কৰিবা, লাইক কৰিবা, আৰু তোমালোকৰ বন্ধুবৰ্গলৈ শ্বেয়াৰ কৰিবলৈ নাপাহৰিবা। লাগিলে তোমালোকে হোৱাটছএপে হওক বা ফেচবুকে হওক, এটলিষ্ট প্ৰত্যেকেই 2 বা 3জনক ডাইৰেক্ট হোৱাটছএপত শ্বেয়াৰ কৰিব পাৰা, নাইবা ফেচবুকত শ্বেয়াৰ কৰিব পাৰা। আৰু এই এটা শ্বেয়াৰে তোমালোকৰ বন্ধুবৰ্গৰ বহুতখিনি উপকৃত হ'ব বুলি মই আশা কৰোঁ। তো চোৱা, এইবাৰ প্লাষ্টাৰ অফ পেৰিছ পৰীক্ষাত খুব আহে, এইটো প্লাষ্টাৰ অফ পেৰিছ কি, শ্বৰ্টকাট কোৱা হয় POP, প্লাষ্টাৰ অফ পেৰিছ ইংলিছত মই লিখিছোঁ প্লাষ্টাৰ অফ পেৰিছ। এইটো বাবে তোমালোকে পেজ নম্বৰ 32 and 33। অলপ আগতে কোৱা লবণটো CaSO4 2H2O, ইয়াৰ এটা নাম কৈছিলোঁ মই, এইটো কোৱা হৈছে কি জিপচাম। এই জিপচামৰ পৰা আমি প্লাষ্টাৰ অফ পেৰিছ পাব পাৰোঁ। কেনেকৈ, জিপচামক যদি 373 কেলভিন উষ্ণতা, 100°C উষ্ণতালৈ হিট কৰোঁ, ইয়াৰ পৰা পানীৰ অণু হেৰুৱাই এটা নতুন পদাৰ্থ সৃষ্টি হয় যাৰ নাম হয় কেলছিয়াম ছালফেট হেমিহাইড্ৰেট। সেই পদাৰ্থটোক কি কোৱা হয়, প্লাষ্টাৰ অফ পেৰিছ বুলি কোৱা হয়। তোমালোকে কি লিখিবা, যে জিপচামক
373 কেলভিন উষ্ণতাত বা 100 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতালৈ উত্তপ্ত করিলে পানীর অণু হেরুয়াই ক্যালসিয়াম সালফেটর হেমিহাইড্রেটর নামের একটা যৌগ উৎপন্ন করে যাক প্লাস্টার অফ প্যারিস বলে কোয়া হয়। সংঘটিত হওয়া বিক্রিয়াটা কি? বিক্রিয়াটা অনেকে মনে রাখবা, মনে করো কি তোমার ডাইরেক্ট দিয়া নাই, সি এ এস ও ফোর টু এইচ টু ও, ইয়াক যদি আমি হিট করো কিমান ডিগ্রি লই, যে 373 কেলভিন উষ্ণতার যদি কেলভিন ইউনিটত লিখা হয়েছে হিট করা হয় সি এ এস ও ফোর হাফ এইচ টু ও প্লাস ওয়ান হাফ এইচ টু ও, এই যৌগটোক কি কোৱা হয়? ক্যালসিয়াম সালফেট হেমিহাইড্রেট, আর ইয়ার সাধারণ নামটো হচ্ছে কি? প্লাস্টার অফ পেরিস। মনে থাকবে এনেকে প্লাস্টার অফ পেরিসটো প্রস্তুত করা, নাইবা একচুয়ালি ক্যালসিয়াম সাল তোমালোকক এইখিনি জানিলেই হব, বাট অলপ রেফারেন্স মই কৈ দিছো, সি এ এস ও ফোর হাফ এইচ টু ও, ইয়ার মিনিং হল টু সি এ এস ও ফোর ইনটু এইচ টু ও, একচুয়ালি এনেকে লিখিলেও হব ক্যালসিয়াম সালফেট হেমিহাইড্রেট বা তোমার প্লাস্টার অফ পেরিসটো আমি এনেকেও লিখব পারো। ইয়ার মিনিং কি যে দুটা ক্যালসিয়াম সালফেটের লগত আছে এক মল বা এটা পানির অণু থাকে, ইয়াত এটা আছে এখানে হাফ লিখা হয়, এইটো আছে কি প্লাস্টার অফ পেরিস। লগত ইয়ার রিভার্স রিয়েকশনটো লাগিব, এই প্লাস্টার অফ পেরিসটো কি করা হয়? বিক্রিয়াটো এইটোৱেই লিখি লব পারা, এইটো যে ক্যালসিয়াম সালফেট জিপসাম সি এ এস এফ ওর টু এইচ টু ও 373 কেলভিন উষ্ণতা ঠিক করলে সি এ এস এফ ওর হাফ অফ এইচ টু ও, ক্যালসিয়াম সালফেট হেমিহাইড্রেট বলে কোয়া হয়, লগত ওয়ান হাফ এইচ টু ও পানির অণু কি হয় আঁতরি যায়। লগত হব কি এই প্লাস্টার অফ পেরিস আমি কি করো খোলাভাবে রাখব নো, প্লাস্টার অফ পেরিসটো কোনটো জানা? এই যে ডক্টর যেতিয়া মানুষের হার্টার ভাঙলে যেতে প্লাস্টার করে যেত হোয়াইট পাউডার, এই পাউডারটাকে কি কোয়া হয় প্লাস্টার অফ পেরিস বলে কোয়া হয়, নাইবা ঘর সজোয়া কিছুমান পুতলা টয় টয় বনোয়াত কি করা হয় এইবিলাক ব্যবহার করা হয়, ব্যবহারও লাগবে মনে রাখবা, পুতলা প্রস্তুত করা ব্যবহার করা হয়, ডক্টরে ভঙা হার জোড়া লগার ক্ষেত্রে ইয়ার দ্বারা কি করে প্লাস্টার করে দিয়ে এইবিলাক হল ইয়ার ব্যবহার। লগত লাগিব এই প্লাস্টার অফ পেরিসটো আমি খোলা অবস্থাত বা পানির সংস্পর্শ রাখব নোৱাৰো কি হয়, এটো খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চন, পরীক্ষাত আহে এটা ডাইরেক্ট কোয়েশ্চন আছেই, কোয়েশ্চন এনসারত আহিব এটো, তথাপি মই কৈ দিছো যে সি এ এস ও ফোর হাফ এইচ টু ও, এটো হল ক্যালসিয়াম সালফেট হেমিহাইড্রেট বা প্লাস্টার অফ পেরিস আমি যাক, যদি ইয়ার ইয়াক পানির সংস্পর্শলৈ আহে ওয়ান হাফ এইচ টু ও আহিলে ই আকৌ জিপসাম নামের পদার্থলৈ রূপান্তরিত হয় সি এ এস ও ফোর টু এইচ টু ও, যোনটো কি অতিকে টান বা কঠিন পদার্থ। এটা কেনেকে বুঝিব বা জিপসাম কেনেকুৱা? জিপসামটো হল কি যে আমি সিমেন্ট যদি আমি পানির লগত মিহলি করে দিও এদিন বা দুদিন পিছত কি হয়ে যাব, এটা পাথর নিচিনা হয়ে যায়, ঠিক তেনেকুৱা একটা টান পদার্থলৈ পরিণত হয়, এটা কয় সি এস এফ টু এইচ টু ও। সেইখানে কৈছে কি ক্যালসিয়াম সালফেট হেমিহাইড্রেট বা প্লাস্টার অফ পেরিসক আমি পানির সংস্পর্শত বা পানির লগত কি করব একরকম রাখব নোৱাৰো বা রখা পাত্রটো টাইটকে কি করব লাগে বান্ধি রাখব লাগে, কারণটো এইটো কারণ পানির সংস্পর্শত হওয়ার লগে লগে ই একটা কঠিন পদার্থ জীবসমলৈ কি হয় রূপান্তরিত হয়। এইখিনি আছিল আজির ভিডিওত, ভিডিওটো নিশ্চয় ভাল লাগিছে, কথাখিনি নিশ্চয় বুঝি পাইছা, ভিডিওটো অল্প দীঘল হল কথা নাই, তোমালোকে এটা এটা কন্টেন্ট চাবা কেতিয়াও লগত পড়ি চাবা, লাগিলে বারে বারে চাবা ভিডিওটো, আর কথাবিলাক একদম মই ইজিলি কৈ দিছো, তোমালোকে স্কুলত যেতিয়া পড়াব তেতিয়া আৰু ক্লিয়ার হৈ যাব, আৰু ভাবো ইয়াৰ পৰা যদি চোৱা স্কুলত পড়াবৰ লগে কথা নাই তথাপি তোমালোকে ৰিভাইজ যিমানে হ'ব সিমানে পৰীক্ষাত ধুনীয়াকৈ লিখিব পাৰিবা। তো ইয়াৰ পিছৰ ভিডিঅ'ত মই লৈ আহিম, এইটো চেপ্টাৰত সকলোবিলাক কোৱেশ্চন এনচাৰ একেলগে লৈ আহিম, তো আজি ভিডিঅ'ত এইখিনিয়ে, এই ভিডিওটো সম্পূর্ণকৈ চোৱাৰ বাবে সকলোকে মই ধন্যবাদ জনাইছোঁ, আৰু যদি এতিয়াও কোনোবাই এই চেনেলটো সাবস্ক্রাইব কৰা নাই সাবস্ক্রাইব কৰি নিয়মিতভাৱে চাবলৈ মই অনুৰোধ কৰিম, লগতে যিসকলে সাবস্ক্রাইব কৰি নিয়মিতভাৱে চাই আছা সেইসকলক মই মোৰ আন্তৰিক ধন্যবাদ জ্ঞাপন কৰিছোঁ, আগন্তুক ভিডিঅ'ত লগ পাম, এয়া কৰি আজিৰ ভিডিঅ' এইখিনিতে সমাপ্ত কৰিছোঁ, বাই বাই।